हेलो स्टूडेंट्स, आजकल क्लास से टॉपिक होच्छे इंटरचेंज ऑफ पार्ट्स ऑफ स्पीच। इंग्रेजी ग्रामर के आठ पार्ट्स ऑफ स्पीच है नाउन प्रोनाउन वर्ब एडवर्ब एडजेक्टिव प्रीपोजिशन कंजंक्शन इंटरजेक्शन। आठ पार्ट्स ऑफ स्पीचर मध्य चार पार्ट्स ऑफ स्पीचर मध्य इंटरचेंज है। इंटर माने कोनो किछुर अंतर बा मध्य एवं चेंज माने परिवर्तन। इंटरचेंज अर्थात एके अपरेर मध्य परिवर्तन। कौन चार पार्ट्स अफ स्पीचर मध्य परिवर्तन घटे नाउन एडजेक्टिव एडवर्ब एवं वर्ब। ये चारटर मध्य एकटा थाकले आरेकटाके परिवर्तन करा जाए। नाउन थेके एडजेक्टिव बा एडजेक्टिव थेके नाउन, एडजेक्टिव थेके एडवर्ब बा एडवर्ब थेके एडजेक्टिव, आबार एडवर्ब थेके वर्ब, वर्ब थेके एडवर्ब, एते परिवर्तन करा जाए। एरपर किछु लिस्ट एखाने देवा रयेछे, एरकम शब्द तुम्हारे जाना थाकते हबे, तारपर सेटाके वाक्यर मध्य अप्लाई करते पारबे। अर्थात जे नाउनटा देवा रयेछे वाक्यर मध्य सेटार एडजेक्टिव कि जदि ना जानी ताहले वाक्य किभाबे आमि लिखब, एवं सेटार एडवर्ब जानते हबे एवं वर्ब जानते हबे। एडवर्बेर क्षेत्रे अनेकटा इजी हय, कारण 98% एडवर्ब एल वाई दिए शेष हय। 98% अनेकटाई, दो एकटा आलादा, जेमन फार्स्ट एटा एडवर्ब किन्तु এটা হচ্ছে এল ওয়াই দিয়ে শেষ হচ্ছে না, তো এটার ক্ষেত্রে আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু ম্যাক্সিমাম হয় অ্যাডভার্ব কী দিয়ে শেষ হয়, এল ওয়াই দিয়ে শেষ হয়। তো এটা ইজি, কিন্তু অনেক শব্দ আছে যেগুলো এর ভার্ব নাউন আলাদা আলাদা হয়, সেটার লিস্ট জানা না থাকলে, ভোকাবুলারি জানা না থাকলে তুমি বাক্যে অ্যাপ্লাই করতে পারবে না। তাই এর যে কোনো গ্রামার থেকে, গ্রামার বই থেকে এই লিস্টগুলো মুখস্থ করতে হবে। তো এখানে 10টি এক্সাম্পল দেওয়া রয়েছে, দেখে নাও। বিউটি, এটা হচ্ছে নাউন। ब्यूटीफुल एडजेक्टिव, एडवर्ब होच्छे ब्यूटीफुली, एवं ब्यूटीफाई माने सौंदर्य देवा प्रदान करा, एटा होच्छे एडवर्ब वर्ब, सेटा कि ब्यूटीफाई। नेक्स्ट डेंजर, डेंजरस, डेंजरसलि, एंडेंजर। एरपर कारेज नाउन, कारेजियस एडजेक्टिव, कारेजियसलि एडवर्ब, एवं एनकारेज होच्छे वर्ब माने साहस प्रदान करा। नेक्स्ट स्ट्रेंथ माने शक्ति, साहस, शक्ति। स्ट्रंग माने शक्तिशाली कोनो किछु, एटा एडजेक्टिव, और स्ट्रेंथ छिलो नाउन, एब्स्ट्रैक्ट नाउन, एगुलो सब एब्स्ट्रैक्ट नाउन। नेक्स्ट स्ट्रंगलि, शक्तिशाली भावे, एडवर्ब। स्ट्रेंदेन, एटा होच्छे वर्ब, शक्ति करा, शक्तिशाली करे तोला। नेक्स्ट क्लियरिटी, परिष्कार, क्लियर, एटा एडजेक्टिव, एवं क्लियरलि एडवर्ब, क्लियर एटा वर्ब, क्लियर एडजेक्टिव एवं क्लियर वर्ब। तो वाक्यर व्यवहार ऊपर निर्भर करछे कोनटा की हबे। नेक्स्ट डिफरेंस माने कोनो किछुर मध्ये तफात, एटा नाउन, एवं डिफरेंट एटा होच्छे एडजेक्टिव। डिफरेंट पिक्चर्स, डिफरेंट कैरेक्टरिस्टिक्स एटसेट्रा। डिफरेंटलि एटा होच्छे कि एडवर्ब, एल ओआई दिए शेष होच्छे एडवर्ब, एवं डिफर माने आलादा करा, एटा होच्छे नाउन वर्ब। नेक्स्ट सक्सेस, एटा नाउन। सक्सेसफुल, एटा होच्छे एडजेक्टिव, सक्सेसफुली एडवर्ब, सक्सीड सफल हवा, एटा वर्ब। केयर, जत्न, एटा नाउन। केयरफुल, केयरफुल होच्छे एडजेक्टिव, केयरफुली एडवर्ब, केयर जत्न करा, एटा वर्ब। नेक्स्ट प्रोटेक्शन, प्रोटेक्शन माने निरापत्ता, रक्षा। प्रोटेक्टिव एडजेक्टिव, प्रोटेक्टिवलि एडवर्ब, एवं प्रोटेक्ट एटा होच्छे प्रोटेक्ट करा वर्ब। नेक्स्ट डिसिशन माने सिद्धांत, नाउन। डिसाइसिव, एटा एडजेक्टिव, डिसाइसिवलि एडवर्ब, एवं डिसाइड माने सिद्धांत नेवा, एटा होच्छे वर्ब। ताहले एरकम अनेक लिस्ट आछे जे शब्दगुलोर मध्य एके अपरेर मध्य इंटरचेंज होच्छे किछु शब्देर परिवर्तन करार फले बा साफिक्स प्रिफिक्स जुक्त करार फले। जेमन एल वाई एखाने एडवर्ब करा हुएछे एल वाई जुक्त करे। आबार एदिके देखो डेंजर, एनडेंजर, कारेज, एनकारेज, एगुलोते प्रिफिक्स जुक्त करा हुए पार्ट्स अफ स्पीच परिवर्तन होच्छे। तो एगुलो आमादेरके जानते हबे, लिस्ट जाना थाकते हबे। एरपर आमरा देखबो ए पार्ट्स अफ स्पीचेर परिवर्तन करते गेले जेटा जानते हबे सेटा होच्छे एदेर वाक्येर कोथाय बसे एबं तादेर पजिशन की सेटा। तो सबचेये प्रथमे कोन पार्ट्स अफ स्पीच, नाउन। तो नाउनेर फांगशन की एवं तार पोजिशन की वाक्यर मध्य,
একটা একটা নাউন বাক্যের মধ্যে কি কাজ করতে পারে। সাবজেক্ট অফ ভার্ব, একটা ভার্বের সাবজেক্ট হতে পারে কর্তা, এবং সেই নাউনটা একটা ভার্ব এর অবজেক্ট হতে পারে, আবার প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে। প্রিপোজিশন যেমন টু, উইথ ইত্যাদির অবজেক্ট হতে পারে, প্রিপোজিশন অবজেক্ট নেয়, এবং ভার্ব এর অবজেক্ট হতে পারে। তাহলে নাউনের কাজ হচ্ছে দুটো বেসিক্যালি, একটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে, আর একটা কি অবজেক্ট হচ্ছে, সাবজেক্ট কার ভার্বের, অবজেক্ট কার ভার্ব এবং প্রিপোজিশন দুজনেরই হতে পারে। এবং এর পজিশন কি, সাবজেক্ট হলে বিফোর ভার্ব এবং অবজেক্ট হলে আফটার ভার্ব, মানে ভার্বের পরে, এবং সাবজেক্ট হলে ভার্বের আগে। এই নিয়মের এক্সেপশন আছে, তবে সেটা ম্যাক্সিমাম নয়, এটা দু একটা সিচুয়েশনে হয়। এবার আমরা কিছু এক্সাম্পল দেখে নেব, মানে নাউন এর পজিশন এবং ফাংশন কি। তাহলে আমরা দেখলাম নাউন সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে। যেমন নিতা হেল্পড মি, নিতা আমাকে হেল্প করেছিল, তাহলে ভার্ব এর আগে বসেছে এবং কে হেল্প করেছে, নিতা। নিতা এখানে নাউন এবং সেটা সাবজেক্ট। তারপরে দেখো আই হেল্প নিতা, সেই একই সাবজেক্ট এখানে এসে অবজেক্ট হয়ে গেল, এবং এটা একটা নাউন কিন্তু এটা অবজেক্ট কাজ করছে, কারণ ভার্বের পরে বসেছে, এবং ভার্বকে কী বা কাকে দিয়ে প্রশ্ন করলে যেটা উত্তর আসে সেটা অবজেক্ট। তো এখানে নিতাকে হেল্প করেছি, কাকে হেল্প করেছি, নিতাকে, তাহলে নিতা হচ্ছে অবজেক্ট। এবং এখানে কে কাজটা করেছে, হেল্প করা কাজটা, এটা নিতা নিজে কাজ করছে, নিতা আমাকে হেল্প করছে। তাহলে নিতা এক জায়গায় হচ্ছে সাবজেক্ট, এক জায়গায় হচ্ছে অবজেক্ট। অর্থাৎ নাউন কী কী হতে পারে, সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে। এরপর সাকসেস ডাজ নট কাম ইজিলি, সফলতা সহজে আসে না, কি আসে না, সফলতা। তাহলে সাকসেস এটা হচ্ছে নাউন এবং কিসের কাজ করছে, সাবজেক্ট হচ্ছে, এবং ভার্ব এর আগে বসেছে। এবার পরের বাক্যে দেখো, ইট ইজ নট ইজি টু গেট সাকসেস, টু গেট সাকসেস, এটা সহজ নয় সাকসেস বা সফলতা পাওয়া। তো সেই সাকসেস এখানে এসে অবজেক্ট হয়ে কাজ করছে, এবং তার আগে ভার্ব রয়েছে, এবং তার আগে টু প্রিপোজিশন রয়েছে। তো এটা হচ্ছে ভার্ব এর আগে পরে কখন সাবজেক্ট বসে, এবং সাবজেক্টটা কে হয়, নাউন এবং অবজেক্ট, এটা দেখানো হয়েছে। এরপর দেখতে হবে অ্যাডজেক্টিভ এর কাজ কী এবং তার বাক্যের পজিশন। অ্যাডজেক্টিভ কী করে, ডিসক্রাইব এ নাউন বা প্রোনাউন, অর্থাৎ নাউন বা প্রোনাউনের দোষগুণ বোঝায়, এবং এর পজিশন কী, বিফোর নাউন, আফটার প্রোনাউন অর ভার্ব, ভার্বের পরে, প্রোনাউনের পরে এবং নাউনের আগে বসে, বসে এটাকে ডিসক্রাইব করে। এক্সাম্পল দেখো, শি বট, আচ্ছা এই নিয়মের এক্সেপশন আছে, দু একটা ক্ষেত্রে আলাদা হয়। শি বট আ বিগ কাইট, সে কেমন কাইট কিনেছে, বড়। তাহলে নাউনের আগে বসে নাউনটাকে ডিসক্রাইব করছে, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। দ্য কাইট শি বট ওয়াজ বিগ, ভার্বের পরে বসছে এবং এটাও কাইটটাকে ডিসক্রাইব করছে, তাই এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এখানে আলাদাভাবে লেখা হয়েছে শুধু। তারপর বলছে শি ইজ আ মেরিটোরিয়াস স্টুডেন্ট, সে কেমন স্টুডেন্ট, মেরিটোরিয়াস, তাহলে এটা অ্যাডজেক্টিভ, কারণ স্টুডেন্টটাকে ডিসক্রাইব করছে। তারপর আছে শি ইজ মেরিটোরিয়াস, সে হয় মেরিটোরিয়াস, এখানে তো প্রোনাউনকে ডিসক্রাইব করছে মেরিটোরিয়াস, যদিও এটা সাবজেক্ট কমপ্লিমেন্ট, কিন্তু এক ধরনের এটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে, মানে প্রোনাউনকে ডিসক্রাইব করছে। তো এক্সাম্পলেই ছিল যে ডেফিনিশনে ফাংশন ডিসক্রাইবস নাউন বা প্রোনাউন, এর দোষগুণ যারা বোঝায় সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তো এখানে সেটা উদাহরণের মাধ্যমে বোঝা গেল। এরপর আসছে অ্যাডভার্ব, এই পার্ট অফ স্পিচের ফাংশন এবং পজিশন কী। এটা হচ্ছে তিনটে জিনিসকে ডিসক্রাইব করে, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্বকে ডিসক্রাইব করে। এবং পজিশন কী, আফটার ভার্ব, বিফোর অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের আগে বসে এবং ভার্বের পরে বসে নর্মালি। এক্সাম্পল দেখো, আই ড্রাইভ দ্য কার স্লোলি, আমি কেমনভাবে গাড়ি চালাই, স্লোলি গাড়ি চালাই, তাহলে ড্রাইভ ভার্ব এবং ভার্বের পরে সেই ভার্বটাকে মডিফাই করছে কে, অ্যাড ভার্ব, ভার্বটাকে যে ডিসক্রাইব করে সে হচ্ছে অ্যাড ভার্ব। এবার এখানে কিছু এক্সাম্পল দেখো, খুবই ইন্টারেস্টিংলি লেখা হয়েছে, একটাই বাক্য ঘুরিয়ে ফিরিয়ে, শি রানস ফাস্ট, সে দ্রুত দৌড়ায়, তাহলে রান ভার্ব এবং ফাস্ট হচ্ছে অ্যাড ভার্ব, ভার্বের পরে বসেছে, এটা অ্যাড ভার্ব অফ ম্যানার, ঠিক আছে। শি রানস ভেরি ফাস্ট, আচ্ছা শি রানস ফাস্ট ছিল, সে দ্রুত দৌড়ায়, এবং দ্রুত দৌড়ানোটা কতটা, খুব দ্রুত, তাহলে এই অ্যাডভার্বকে আরেকজনকে যে ডিসক্রাইব করছে সেও একটা অ্যাডভার্ব, আর এও একটা অ্যাডভার্ব,
ওই জন্য এখানে লেখা ছিল ভার্বকে ডিসক্রাইব করে, অ্যাডজেক্টিভকে ডিসক্রাইব করে, অ্যাডভার্বকেও ডিসক্রাইব করে। এরপর অ্যাডজেক্টিভকে ডিসক্রাইব করে দেখো, আই গট আ ভেরি বিউটিফুল গিফট, আমি একটা গিফট পেয়েছিলাম, আই গট আ গিফট, এই পর্যন্ত একটা বাক্য হতো। কিন্তু গিফটটা কেমন গিফট পেয়েছিলাম, বিউটিফুল গিফট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, নাউনকে এটাকে ডিসক্রাইব করছে। আবার সেই বিউটিফুলটা কতটা, খুব সুন্দর না অল্প সুন্দর, তাহলে ভেরি বিউটিফুল, তাহলে ভেরি কথাটা বিউটিফুলটাকে মানে অ্যাডজেক্টিভকে ডিসক্রাইব করছে, তাই এটা একটা অ্যাডভার্ব। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে কী দেখলাম, যে শব্দটা ডিসক্রাইব করছে ভার্বকে কিংবা অ্যাডজেক্টিভকে কিংবা অ্যাডভার্বকে, সেটা হচ্ছে একটা নিজেই অ্যাডভার্ব, তিনটে জিনিসকে ডিসক্রাইব করে এবং ভার্বের পরে বসে, অ্যাডজেক্টিভের আগে বসে, অ্যাডজেক্টিভের আগে বসে। এই পর্যন্ত আমরা জানলাম ভার্ব, অ্যাডজেক্টিভ এবং নাউন, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, এদের ফাংশন এবং কোথায় বসে। আর ভার্বটা বলা নেই, কারণ ভার্ব তো যেখানে হোক বসতে পারে, আগে পরে, ইন্টারোগেটিভের সময় আগে বসে বাক্যের, তো এটা হচ্ছে অ্যাকশন বা কাজ বোঝায় এক্ষেত্রে, সেটা আমি লিখিনি, এটা ইজি। এরপর হচ্ছে রুলস রিগার্ডিং ইন্টারচেঞ্জ। এরপর আমরা জানলাম এই সমস্ত পার্টস অফ স্পিচ সম্বন্ধে, এবার যে দেখতে হবে এটা কীভাবে পরিবর্তন হয়, তার কিছু বিশেষ নিয়ম আছে। তো সেটা হচ্ছে, প্রথম নিয়ম হচ্ছে, ইফ ভার্ব বিকামস নাউন অর নাউন বিকামস ভার্ব, একটা নিয়ম, সেটা কি, সাবজেক্টের পরে যে ভার্ব থাকবে সেটাকে যদি আমরা নাউন করতে হয় তাহলে একটা ভার্ব নিয়ে আসতে হবে, এটা হচ্ছে বেসিক নিয়ম। সাবজেক্টের পরে যে ভার্ব থাকবে সেটাকে যদি নাউন করতে হয়, ভার্বটাকে নাউন করতে হয়, তাহলে নাউন তো হয়ে যাচ্ছে ভার্ব, তাহলে ভার্ব ছাড়া বাক্য হয় না, তা ভার্বটা নাউন হয়ে যাচ্ছে, তাহলে আমাকে একটা ভার্ব নিয়ে আসতে হবে, এটা একদম সিম্পল লজিক। তো এইটা হচ্ছে প্রথম নিয়ম। এক্সাম্পল দেখো, হি ইনফর্মড মি দিস, সে আমাকে এটা ইনফর্ম করেছে, তাহলে ইনফর্মড মানে জানানো, পাস্ট টেন্স আছে, তাহলে আমি ইনফর্মটাকে নাউন বানাবো, তা ইনফরমেশন আসবে, নাউন বসালাম, তাহলে আমাকে তো একটা ভার্ব লাগবে বাক্যের মধ্যে, কারণ ভার্বটা উঠে গিয়ে নাউন হচ্ছে, তাই একটা ভার্ব অ্যাকর্ডিংলি সেন্টেন্সের অ্যাকর্ডিংয়ে মানানসই ভার্ব নিয়ে আসতে হবে। তাহলে হি গেভ মি দিস ইনফরমেশন, সে আমাকে এই ইনফরমেশনটা দিয়েছিল, এটা বললে একই কথা হয়ে যাচ্ছে, তাহলে ইনফর্মটাকে তুলে দিয়ে ইনফরমেশন মানে ভার্বটাকে উঠে নাউন হলো, কিন্তু ভার্বের জায়গায় একটা ভার্ব নিয়ে আসতে হলো, সেটা হচ্ছে কি, গেভ, আচ্ছা গিভ নয় কেন, কারণ ইনফর্মড ছিল, পাস্ট টেন্স, যদি থাকতো ইনফর্মস তাহলে গিভস, যদি ইনফর্ম তাহলে থাকতো গিভ, ঠিক। নেক্সট এক্সাম্পল দেখো, শি ওয়াটার্স দ্য প্লান্ট, সে জল দেয় গাছে, তাহলে এখানে ওয়াটার্স মানে সে রেগুলার জল দেয়, এটা ভার্ব, তো ভার্বটাকে নাউন করলে কী হবে, এই ওয়াটার মানে জল দেওয়া, ওয়াটার মানে আবার জল, তাহলে এটা আমরা নাউন হিসেবে ব্যবহার করছি, এবং তাহলে নাউন হয়ে যাচ্ছে ভার্বটা, তাহলে একটা ভার্ব নিয়ে আসতে হবে, সে দেয় জল, এটা বলবো, শি গিভস দ্য প্লান্ট, সে গাছকে দেয় কি, দেয় জল দেয়, তাহলে নাউন হয়ে গেল। এবং এই নাউনটা কিসের কাজ করছে, অবজেক্টের, আগেই বলেছি নাউন বাক্যের মধ্যে সাবজেক্ট কিংবা অবজেক্ট হয়। ইনফরমেশন, সে আমাকে কি দিয়েছিল, ইনফরমেশন দিয়েছিল, তা ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যায়, অবজেক্ট, আর সেই অবজেক্ট এখানে কে কাজ করছে, নাউন, তাহলে আমাকে জানতে হবে নাউনের কাজ কি, অবজেক্ট হয় কিংবা সাবজেক্ট হয়, এখানে সাবজেক্ট অলরেডি রয়েছে, তাই আমাদের এখানে অবজেক্ট হিসেবে নাউনটাকে ব্যবহার করতে হবে, এবং তার আগে আমরা ভার্ব যেহেতু চলে যাচ্ছে, ভার্বটা চলে গিয়ে নাউন হচ্ছে, তাই একটা ভার্ব নিয়ে আসতে হবে মানানসই, বোঝা গেল। আরও কিছু এক্সাম্পল দেখো, দ্য টিচার অ্যাডভাইসড মি, টিচার আমাকে উপদেশ দিয়েছিলেন, অ্যাডভাইসড পাস্ট টেন্স রয়েছে, দ্য টিচার গেভ মি অ্যাডভাইস, টিচার আমাকে উপদেশ দিয়েছিলেন, এই ADVISE, ADVISE মানে হচ্ছে উপদেশ দেওয়া, এটা ভার্ব, আর ADVICE এটা হবে নাউন মানে উপদেশ, এই নামটা, তো সেই ভার্বটাকে নাউন করেছি, তাহলে আমাকে ভার্ব নিয়ে আসতে হবে, টিচার আমাকে উপদেশ দিয়েছিলেন, এই অ্যাডভাইসড মানে উপদেশ দিয়েছিলেন, দুটোই হয়ে যাচ্ছে এই কথাটার মাধ্যমে, কিন্তু এখানে উপদেশ শুধু রয়েছে, তাই আমাকে দেওয়া ভার্বটা নিয়ে আসতে হবে, দ্য টিচার গেভ মি অ্যাডভাইস, অ্যাডভাইসড পাস্ট টেন্স ছিল, তাই গেভ, ভার্ব উঠে গিয়ে নাউন হচ্ছে, তাই একটা ভার্ব এসেছে, ঠিক। নেক্সট, শি সাকসিডেড ইন দ্য এক্সাম, সে পরীক্ষা সফল হয়েছিল, সাকসিডেড ভার্ব রয়েছে, সফল হয়েছিল,
তো সাকসিডেড এর নাউন কি সাকসেস সফলতা, তাহলে সাকসিডটাকে সাকসেস যদি করে দিই নাউন করে দিই তাহলে ভার্ব আনতে হবে। সে পেয়েছিল সফলতা, সি গেভ সাকসেস তো হবে না, এতক্ষণ যেটা গেভ দেখছিলাম তাই জন্য বলা হচ্ছে সেন্টেন্সের সঙ্গে মানানসই এমন একটা ভার্ব আনতে হবে। তাহলে সি গট, সে পেয়েছিল, কি পেয়েছিল, সফলতা পেয়েছিল। ভার্বকে কি দিয়ে প্রশ্ন করলে যা উত্তর সেটা অবজেক্ট, আর অবজেক্ট এখানে কে কাজ করছে, নাউন, নাউন অবজেক্টের কাজ করছে, ভার্বের পরে বসেছে। সি গট সাকসেস ইন দ্য এক্সাম। নেক্সট, আই উইশ আর উইশড টু গো দেয়ার, আমি চাই বা চেয়েছিলাম সেখানে যেতে, একই সঙ্গে দুটো টেন্স আমি ইউজ করেছি, আই উইশ টু গো দেয়ার, আমি সেখানে যেতে চাই, বা আই উইশড টু গো দেয়ার, আমি চেয়েছিলাম সেখানে যেতে। তাহলে এই দুটো হচ্ছে ভার্ব, একটা হচ্ছে ভি ওয়ান প্রেজেন্ট টেন্স, একটা হচ্ছে ভি টু পাস্ট টেন্স, পাস্ট ইনডিফিনিট টেন্স। তো এটাকে এক্সাম চেঞ্জ করলে কী হবে, আই হ্যাভ আ উইশ টু গো দেয়ার, আমার একটা ইচ্ছা আছে সেখানে যাওয়ার, প্রেজেন্ট টেন্স থাকলে হ্যাভ, আর উইশড থাকলে আই হ্যাড, আমার ইচ্ছা ছিল, এটা বসাতে হবে। আই হ্যাড হোয়াট আ উইশ, ইচ্ছা, তো উইশ মানে ইচ্ছা করা, আবার উইশ মানে নাউন, তো এখানে বাক্যের ব্যবহারের উপরে নির্ভর করছে সেটা নাউন কি ভার্ব। তো আই উইশ এটা ছিল ভার্ব, আই হ্যাড আ উইশ, আমার একটা ইচ্ছা ছিল, এটা হচ্ছে নাউন, ঠিক। নেক্সট, দ্য ক্যাপ্টেন এনকারেজড দেম, ক্যাপ্টেন তাদেরকে উৎসাহিত করেছিল, এনকারেজড ক্যাপ্টেন, তো সেই এনকারেজ এর এটা হচ্ছে ভার্ব, এনকারেজের নাউন কি, এনকারেজমেন্ট মানে উৎসাহ, আর এনকারেজ মানে উৎসাহ দেওয়া, তো এটা ভার্ব, এটা হচ্ছে এটা নাউন, তো সেই ভার্বটাকে তুলে দিয়ে নাউন করেছে, তাহলে এখানে একটা কোনো ভার্ব নিয়ে আসতে হবে, দ্য ক্যাপ্টেন গেভ দেম এনকারেজমেন্ট, ঠিক। নেক্সট, নেক্সট, শি প্রমিসড দ্যাট শি উড কাম, সে প্রতিজ্ঞা করেছিল যে সে আসবে, তাহলে শি প্রমিসড হোয়াট, দেশে আসবে, প্রমিসড এটা ভার্ব, এর সেকেন্ড ফর্ম রয়েছে দু নম্বর, এবং এটাকে চেঞ্জ করে কী করতে হবে, নাউন করতে হবে, তার প্রমিস মানে তো প্রতিজ্ঞা, এটা নাউন, তাহলে আমার ভার্ব নিয়ে আসতে হবে শি মেড এ প্রমিস, সে একটা প্রতিজ্ঞা করেছিল, তাহলে কখনও ভার্ব আসছে গিভ, আবার কখনও ভার্ব আসছে গট, আবার কখনও ভার্ব আসছে হ্যাভ বা হ্যাড, আবার কখনও ভার্ব আসছে মেড, সেন্টেন্সের অ্যাকর্ডিংয়ে মানে অনুযায়ী ভার্ব নিয়ে আসতে হবে। তো এই ছিল আজকের বিভিন্ন নিয়ম ইন্টারচেঞ্জ অফ পার্টস অফ স্পিচ এ নিয়ে, এর আরও কিছু নিয়ম আছে অন্যান্য, সেটা আমি পরের কোনো ভিডিওতে বলবো, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, একটা ক্লাসে অনেকটাই হয়ে যাচ্ছে, তো তোমরা এগুলো খাতায় নোট করবে, এবং আশা করি এটা অনেকটাই অভিনব ইউনিক ওয়েতে আমি বোঝানোর চেষ্টা করলাম। তো এইটাই হচ্ছে একদম সঠিক প্রসেস, তোমাকে ভোকাবুলারি জানতে হবে, মানে একটার নাউনের ভার্ব কী, অ্যাডজেক্টিভ কী, অ্যাডভার্ব কী সেটা জানতে হবে, তারপর তুমি বাক্যটাকে সেভাবে সাজাতে পারবে, এবং তাদের পজিশন কী সেটা আমি তো বলেই দিলাম, তাদের ফাংশন কী সেটা বলে দিলাম, এটা জানা থাকলে সেগুলোকে অ্যাপ্লাই করতে ইজি হবে। তো আশা করি ভিডিওটি হেল্পফুল হয়েছে তোমাদের পক্ষে, এবং এর পরবর্তী কোন কোন টপিকের উপরে ভিডিও প্রয়োজন অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, এবং এই ভিডিওটি নিজেদের মধ্যে যত খুশি যতটা সম্ভব শেয়ার করবে। থ্যাংক ইউ সো মাচ।